মিঠু আরাম খাচ্ছে, মিঠু আরাম খাচ্ছে। দেখো টেম হয়ে গেছে যিশুর পেট। কালকে আনা হয়েছিল যিশুর নতুন পেট মিঠু, আজকে টেম হয়ে গেছে, আরাম খাচ্ছে। সো সুইট মিঠু, ভেরি গুড বয়। মিঠু ইজ আ গুড বয়। এদিকটা একটু দেখা। মা মিঠু আদর খাচ্ছে। ওরে বাবা, খুঁজলি? ওমা মাথায় আরাম দিচ্ছে। চোখ বন্ধ হয়ে গেছে মিঠু, দেখো চোখ বন্ধ করে। এ দেখো স্পাইকস করো, এ দেখো, এ দেখো। হ্যাঁ, মিঠু ইজ আ গুড বয়। মিঠাই, মিঠাই ঠিক আছে দেখা হাতে একেবারে যদি ও খায় আসছে পেট খাবি? ভর্তি। খাবি? ও খাবে না এখন, খাবে না, ঠিক আছে। না, খাবার খাবে।